নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী মুনলাইট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি কেকের রেসিপি। প্রতিদিনের মতন আমার আজকের এই রেসিপিটিও আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে সেই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমি একটি বাটিতে 2 টেবিল চামচ গ্রিন টুটি ফুটি নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ রেড টুটি ফুটি। সামান্য একটু ময়দা দিয়ে টুটি ফুটিগুলো মাখিয়ে নিচ্ছি, যাতে কেক তৈরির সময় যখন আমি টুটি ফুটিগুলো ব্যবহার করব কেকের নিচে এই টুটি ফুটিগুলো থিতিয়ে যাবে না। নিয়ে নিচ্ছি একটি কেক টিন, সামান্য একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি কেক টিনটিতে। আপনাদের কাছে কেক টিন না থাকলে যে কোনো রকম বাটিতেও কিন্তু আপনারা কেকটা মেক করে নিতে পারেন। আমি একটি পেপার কেক টিনের মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে অবশ্যই ব্যবহার করতে পারেন। পেপারটির মধ্যে সামান্য একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। আমার কেক টিনে অয়েল ব্রাশ করা একদম রেডি। এখন আমি তৈরি করে দেব কেক তৈরির জন্য কেকের ব্যাটারটি। প্রথমে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপ রিফাইন অয়েল। আপনারা এখানে বাটার ব্যবহার করতে পারেন, বাটারটা অবশ্যই মেল্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি 1/2 কাপ গুঁড়ো করে রাখা চিনি। চিনিটা গুঁড়ো করে নিলে খুব সহজে কিন্তু অয়েলের সাথে মিক্স করা যায়। দিয়ে দিচ্ছি 1/2 কাপ দুধ, প্রয়োজনে পরে আরও দুধ ব্যবহার করা হতে পারে। দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। রিফাইন অয়েল, চিনি, দুধ আর ভ্যানিলা এসেন্স খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলো একটি স্ট্রেনারের সাহায্যে চেলে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, আর নিয়ে নিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর 1/2 চামচ বেকিং সোডা। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। আর মোটা দানাগুলো আমি একটু চামচ দিয়ে ভেঙে গুঁড়ো করে নিলাম। খুব ভালোভাবে প্রত্যেকটি শুকনো উপকরণ চালা হয়ে গেছে। এখন আমি এই শুকনো উপকরণগুলো দুধ, চিনি, রিফাইন অয়েলের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি তার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কেকের ব্যাটারটি ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটি যদি ঘন হয়ে যায় তাহলে এর মধ্যে দুধ অ্যাড করা যেতে পারে, জল কিন্তু কোনোভাবেই অ্যাড করবেন না। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটি পারফেক্ট ঘনত্বে আনতে হবে। সম্পূর্ণ ব্যাটারটি পারফেক্ট ঘনত্বে নিয়ে আসতে আমার আরও 1/2 কাপ মতন দুধের প্রয়োজন হয়েছে। খুব ভালোভাবে ব্যাটারটি ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্প না থাকে। আমার কেকের ব্যাটার খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কেকের ব্যাটারের মধ্যে কিছুটা পরিমাণে টুটি ফুটি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অয়েল ব্রাশ করে যে কেক টিনটি আমি রেডি করে রেখেছিলাম সেই কেক টিনের মধ্যে কিছুটা ব্যাটার আমি নিয়ে নিচ্ছি, আর তার উপরে কিছুটা পরিমাণে টুটি ফুটি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর বাকি কেকের ব্যাটারটুকু আমি কেক টিনের মধ্যে দিয়ে দিলাম, আর তার উপরে আরও কিছুটা পরিমাণে টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে দুটো লেয়ারে যদি টুটি ফুটিগুলো দেওয়া হয় তাহলে কেকের প্রত্যেকটা বাইটেই টুটি ফুটিগুলো পাওয়া যায়। এখন একটি কড়া প্রিহিট করে একটি স্ট্যান্ড বসিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেকটা আমি 20 থেকে 25 মিনিট মতন সময় নিয়ে বেক করে নিচ্ছি। 25 মিনিট পর কেকটা পারফেক্টভাবে রেডি হয়েছে কিনা একটি টুথপিক দিয়ে আমি চেক করে নিলাম। টুথপিকের গায়ে এক ফোঁটাও কেক লেগে যায়নি। আমার কেক একদম রেডি। এখন আমি আনমোল্ড করে নেব কেকটা। দেখুন কত সুন্দরভাবে কেকটা আমার রেডি হয়ে গেছে। এখনও কেকটা কিছুটা পরিমাণে গরম আছে। কেকটা ঠান্ডা হলে আমি এটা চৌকো শেপে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কিন্তু কেকটা কেটে নিতে পারেন। আমার এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন, আর কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, তাহলে আজ এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।